তো দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একটা টিউবওয়েলে মোটর সেটিং করতে কত টাকা খরচ হয় এবং আপনি কি ধরনের মোটর নেবেন, কি ধরনের তার ব্যবহার করবেন এবং কিভাবে মোটরটা ফিটিং করলে 12 মাস আপনি মোটরে ভালোভাবে পানি পাবেন। তো দর্শক, টিউবওয়েলে মোটর সেটিং করার আগে আপনাদেরকে দেখাবো যে আসলে কী কী ফিটিংসগুলো আসলে মোটর লাগানোর জন্য প্রয়োজন। মোটর লাগানোর জন্য মোটরই দরকার। তো এই মোটর কিন্তু এখানে আপনার 1 হর্সপাওয়ার মোটর। তো এই 1 হর্সপাওয়ার মোটর কিন্তু দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে 100 এক্সেল এবং একটা হচ্ছে 10M। তো এখানে যে মোটরটা রয়েছে এখানে মোটরটা কিন্তু 10M মোটর। তো আপনারা যখন মোটর কিনবেন অবশ্যই এই দুইটা জিনিস কিন্তু লক্ষ্য করবেন। তো 10M এবং 100 এক্সেলের ভিতরে যে পার্থক্য সেটা হচ্ছে 100 এক্সেলটার মোটরটা একটু শক্তিশালী কম এবং পানি একটু কম ওঠে, আর 10M যে মোটরটা রয়েছে এই 10M মোটরটা একটু পানি বেশি ওঠে এবং এটা শক্তি একটু বেশি। তো অনেক দোকানদার কিন্তু আপনাকে ধোকা দিয়ে কিন্তু টাকা নিয়ে নিতে পারে, অর্থাৎ 100 এক্সেল মোটর দিয়ে কিন্তু 10M এর টাকা দিয়ে নিতে পারে। তো সেইটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এদিকে থেকে আমাদের এখন যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার টি। তো এটাতে আপনার প্রথমে টিউবওয়েলে লাগানো লাগবে। তো এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি একটা টি। এরপরে আছে আপনার এখানে একটা নিপিল দেখতে পাচ্ছেন, 1.5 ইঞ্চি নিপিল। এরপরে রয়েছে 1 ইঞ্চি নিপিল 3টে। তারপরে আছে 1/2 এলবো একটা। তারপরে আছে 1 ইঞ্চি ইউনিয়ন একটা। এরপরে আছে 1/2 ইঞ্চি জিআই শর্ট পাইপ দেখতে পাচ্ছেন, এখানে আছে একটা। এরপরে রয়েছে আপনার চেক ভাল্ব একটা। আর থ্রেড টেপ আছে এখানে 3টে কিংবা 4টে আপনার লাগতে পারে, 3 থেকে 4টার ভিতরেই মোটর লাগানো হয়ে যায়। আর এখানে আছে আপনার এই যে লতা পাইপ টাইট দেওয়ার জন্য, যাতে পাইপটা না খুলে যায় তার জন্য কিন্তু একটা হুস কিলাম। এই হচ্ছে মোটামুটি ফিটিংস। আর এদিকে যদি আপনি লক্ষ্য করেন, মোটরের আপনার লাইন কানেকশন দেওয়ার জন্য কিন্তু এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, 4/6 প্লেন বোর্ড। আর সাথে একটা ট্যাম্বুলার সুইচ আছে। তো এই সুইচ নিয়ে আপনাদেরকে দুটো কথা বলি। সেটা হচ্ছে মোটরের সবথেকে পপুলার সুইচ কিন্তু এটা দামে যেমন কম এবং তেমন কিন্তু টেকসই হয় এবং এটা কিন্তু অন অফ করার জন্য যথেষ্ট ভালো হয়। তো আপনারা বিভিন্ন ধরনের সুইচ দেখতে পাবেন মোটরে অন অফ করার জন্য, কিন্তু এই সুইচটা নিয়ে আপনাদের জন্য পারফেক্ট হবে। আর এটার দামও কিন্তু খুব বেশি না, 80 থেকে 100 টাকার ভেতরে কিন্তু পাওয়া যায়। আর এগুলো হচ্ছে আপনার তার। তো এটা দিয়ে কিন্তু আমরা কানেকশন দিব। তো তারের ব্যাপারে বলি, আপনার যদি 1 হর্সপাওয়ার মোটর হয় অবশ্যই 2.0 RM তার নেওয়ার চেষ্টা করবেন। সর্বনিম্ন কিন্তু 1.3 RM এর নিচে কিন্তু তার দিলে আপনার মোটরটা ভালোভাবে লোড নিতে পারবে না বা আপনার প্রবলেম হবে চলতে, এবং তারটা কিন্তু গরম হতে পারে, এতে মোটরের সমস্যা হতে পারে। এই জন্য সর্বনিম্ন কিন্তু 1.3 তার অবশ্যই নেবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে 1 ইঞ্চি পাইপ। এটা হচ্ছে আমাদের যে টিউবওয়েল রয়েছে, টিউবওয়েল থেকে আমরা মোটর যত দূরত্বে নিয়ে যাব সেটার জন্য কিন্তু এই পাইপের প্রয়োজন। তো আমরা এখানে 3 ফিট পাইপ দিয়েছি যাতে মোটরটা একটু দূরত্বে থাকে, অর্থাৎ টিউবওয়েলে পানি যেন মোটরে না যায় সেজন্য কিন্তু আমরা এটা দিয়েছি। আর এটা হচ্ছে লতা পাইপ, এটা আপনার অন্যত্র পানি নিয়ে যাওয়ার জন্য। তো এই হচ্ছে মোটামুটি ফিটিংস। তো এখন আমরা টিউবওয়েলের আসলে টিউবওয়েলটা খুলবে এবং মোটরটা কীভাবে সেটিং করবো সেটা আপনাদেরকে দেখাই। তো দর্শক, টিউবওয়েলে আসলে মোটর লাগানোর আগে আপনার টিউবওয়েলটা খোলার প্রয়োজন। তো দীর্ঘদিন যদি আপনার টিউবওয়েলটা এখানে থাকে তাইলে কিন্তু খোলা একটু সমস্যা হয়। আর একটা জিনিস, আপনারা যখন টিউবওয়েলে মোটর লাগাবেন সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখা দেয়। অবশ্যই টিউবওয়েলের গোড়ায় কিন্তু এমন ধরনের ঢালাই আপনার নিশ্চিত করতে হবে, অর্থাৎ টিউবওয়েলের গোড়ায় যদি আপনার ঢালাই না থাকে সেক্ষেত্রে কিন্তু টিউবওয়েল খোলার সময় আপনার এটার যে বোরিং পাইপ রয়েছে, আপনি যখন টিউবওয়েলটা খুলতে যাবেন তখন কিন্তু বোরিং পাইপটা নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই ঢালাই দিয়ে নেবেন। তো এটা খোলার আগে আপনারা হাতুড়ি দিয়ে এইভাবে একটু ফ্ল্যাঞ্চটাতে বাড়ি দিয়ে নেবেন, তাইলে আপনার এটা যে জং আছে সেটা একটু ছাড়িয়ে যাবে এবং আপনার টিউবওয়েলটা খুলতে কিন্তু সুবিধা হবে। তো দর্শক, টিউবওয়েলটা আসলে খোলার জন্য দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে এমন একটা বাঁশ ব্যবহার করেছি। আর এটার যে বোরিং পাইপ রয়েছে অবশ্যই আপনারা কিন্তু গ্যাসটন দিয়ে একটু ধরে নেবেন যাতে এটা না নড়ে কোনো রকমে। যদিও ঢালাই থাকে তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হবে না, যদি ঢালাই থাকে। আর যদি না থাকে অবশ্যই কিন্তু গ্যাসটন দিয়ে ভালোভাবে আপনার এই পাইপটা একটু ধরে নিতে হবে, তারপরে কিন্তু আপনার এটা খুলতে হবে। তো ঠিক এইভাবে কিন্তু আপনারা মোড়া দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনার টিউবওয়েলটা খুলে নিতে হবে। টিউবওয়েলটা যখন খুলবেন তো খোলার পরে টিউবওয়েলটা কিন্তু কখনোই আপনারা শুয়ায়ে রাখবেন না, অর্থাৎ খাড়াভাবে রাখবেন, যে কোনো এক জায়গায় ঠ্যাস দিয়ে বাট আপনার হেলান দিয়ে রাখবেন। তাহলে কিন্তু আপনার এই যে এটার যে চেক বল থাকে, তো এই চেক বলটা কিন্তু নষ্ট হবে না। অর্থাৎ আপনার টিউবওয়েলটা যদি শুয়ায়ে রাখা হয় বা আপনার সমতলে রেখে দেন তাহলে কিন্তু আপনার যেটা যে চেক বল থাকে সেটা কিন্তু উল্টিয়ে যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে টিউবওয়েল আর পানি দাঁড়ায় না। তো অবশ্যই কিন্তু আপনারা টিউবওয়েলটা অবশ্যই খোলার পরে আপনারা হেলান দিয়ে রাখবেন কোনো কিছুর সাথে, তাইলে কিন্তু আপনার টিউবওয়েল
আর কিন্তু পানি যাওয়ার যে সমস্যা সেটা হবে না। তো এখন আমাদের টিউবওয়েলটা খোলা শেষ। তো এখন আমরা এইখানে আমাদের ফিটিংগুলো লাগানো শুরু করব। তো দর্শক, আমাদের টিউবওয়েলটার যে বোরিং পাইপ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক আয়রন এবং ময়লা রয়েছে। তো আমরা এখানে হ্যাপসা ব্লেডের সাহায্যে কিন্তু এগুলো একটু পরিষ্কার করে নেব সর্বপ্রথম, তাহলে কিন্তু আমাদের এই সেটিংটা লাগাতে সুবিধা হবে। এখানে অনেক ময়লা রয়েছে দেখতেই পাচ্ছেন। তো ময়লাটা পরিষ্কার করা হয়ে গেলে একটু সর্বপ্রথম আমরা এখানে থ্রেড টেপ দিয়ে নিব পরিমাণ মতো। তো থ্রেড টেপ দেওয়া হয়ে গেলে এখন আমরা এটার যে টি রয়েছে, তো 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি টি, তো সেটা আমরা এখানে লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগানোর সময় একটু দেখে নেবেন যাতে প্যাঁচটা কোনো রকম তেওর না হয়, ভালোভাবে যাতে প্যাঁচটা লাগে সেটা আপনারা দেখে নেবেন। তো এরপরে আমাদের যে নিপিল রয়েছে 1.5 ইঞ্চি, সেই 1.5 ইঞ্চি নিপিলটা আমরা এরপরে লাগিয়ে নেব, তারপরে একসাথে আমরা টাইট দিব। তো দর্শক, আমরা যেহেতু এই সাইডে মোটরটা রাখবো, তো টিউবওয়েলটা লাগানোর আগে আমরা এখানে সেটিং দিয়ে নিব। আর ফুল আপনার এই সাইডে কিন্তু আমরা এই মুখটা এই সাইডে নিয়ে যাব না, কারণ দেখা যাচ্ছে টিউবওয়েল টাইট দেওয়ার সময় অনেক সময় কিন্তু এটা ঘুরে যেতে পারে। তো এই জন্য আমরা এটা এখানে রেখে দিলাম। তো টিউবওয়েল যখন আমরা টাইট দেবো তো একসাথে কিন্তু টাইট হয়ে এদিকে দিয়ে দেবো। তো আমরা এখানে এই সাইডে সর্বপ্রথম একটা নিপিল লাগাবো, এমন ধরনের একটা 1 ইঞ্চি নিপিল। তো তার আগে টেপ জড়ানো দরকার। তো এখন আমাদের নিপিলে দেখতেই পাচ্ছেন টেপ জড়ানো শেষ, আমরা এখন এখানে এটা লাগিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে 1 ইঞ্চি নিপিল বা 1 ইঞ্চি সেটিং। তারপরে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা চেক বল আছে। তো এই চেক বল নিয়ে আপনাদেরকে দুটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখন এই চেক বলটা নেবেন, যদি আপনার হাফ হর্স পাওয়ার বা হাফ ঘোড়া মোটর হয়, সেক্ষেত্রে চেক বলটা নেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এটার যে স্প্রিং আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্প্রিং, এই যে ঠেলা দিলে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নড়াচড়া করে। তো এইটা যাতে ইজি হয়, একদম ইজি, সর্বোচ্চ ইজি নেওয়ার চেষ্টা করবেন যদি আপনার হাফ হর্স পাওয়ার মোটর হয়। আর 1 হর্স পাওয়ার মোটর হলে আপনি যে কোনো ধরনের চেক বাল্ব নিতে পারেন, একটু টাইট হলেও কিন্তু কোনো সমস্যা হয় না। তো এটা একটু টাইট, কোনো সমস্যা হবে না যেহেতু 1 হর্স পাওয়ার মোটর। হাফ হর্স পাওয়ার হলে কিন্তু আপনার এটা আসলে হাফ হর্স পাওয়ারের জন্য একটু কষ্টকর হয়ে যায়, কারণ এটা ঠেল দিয়ে কিন্তু পানিটা আপনার চুষে নিয়ে কিন্তু মোটরের ভেতরে যেতে হয়, কিন্তু এটার জন্য একটু প্রেশার পড়ে মোটরে। তো আপনারা অবশ্যই এটা চেষ্টা করবেন। তো এই চেক বাল্ব লাগানোর জন্য কিন্তু আপনার একটা পদ্ধতি আছে, যদি উল্টো লাগান তাইলে কিন্তু টিউবওয়েলে পানি দাঁড়াবে না এবং আপনার মোটরে কিন্তু পানি উঠবে না। তো এখানে যদি আপনি লক্ষ্য করেন, এই যে সাইডটা আপনার ঠেলা দিলে আসলে ঢুকছে, এই সাইডটা কিন্তু আপনার টিউবওয়েলের দিকে রাখতে হবে। এবং আপনি দেখতে পারেন এখানে কিন্তু তীর চিহ্ন দেওয়া আছে, এখানে যদি লক্ষ্য করেন তো এই তীর চিহ্নটা আপনার মোটরের দিকে থাকবে, সেইভাবে কিন্তু এটা লাগাতে হবে। আর এটা টাইট দেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন যাতে আপনার এটা ফেটে না যায়, সেইভাবে টাইট দিবেন। অর্থাৎ একেবারে আপনার আহামরি টাইট দেওয়ার কোনো দরকারই নেই, খুব বেশি টাইট দেওয়ার প্রয়োজন পড়বে না, একটু হাতে রেখেই টাইট দিবেন। তো দর্শক, আমাদের এ পর্যায়ে সেটিং কিন্তু শেষ। এখন আমরা এটার উপর টিউবওয়েল লাগাবো এবং টিউবওয়েল লাগানোর পর পানি উঠাবো, আসলে সব ঠিক আছে কিনা, তারপরে আপনাদের বাকি সেটিংগুলো দেখাবো। তো দর্শক, আমাদের যে প্যাচটি বাকি ছিল, আমরা মোটরটা যেহেতু এদিকে দেব, তো সেই প্যাচটা আমরা এখন এই টিউবওয়েল টাইটের সাথে সাথে কিন্তু উঠাই দেব। তো এই মোটরের আপনার যখন এই টিউবওয়েলটা লাগাবেন আপনার এই সেটিংয়ের উপর, সেখানে কিন্তু একটু হাত রেখে টাইট দিবেন, নাহলে কিন্তু এই ফ্ল্যাশটা অনেক সময় ফেটে যায়। তো দর্শক, এখন টিউবওয়েলে পানি ওঠানোর পালা। দেখতেই পাচ্ছেন আমরা টিউবওয়েলটা কিন্তু হেলান দিয়ে রাখার কারণে কিন্তু টিউবওয়েলের ভেতরে পানি আসলে নষ্ট হয়নি, টিউবওয়েলের ভিতরে পানি ছিল। তো টিউবওয়েলের ভিতরে যে পানি আছে সেই পানি দিয়েই কিন্তু পানিটা ওঠানো সম্ভব, আপনারা যদি একটু লক্ষ্য করেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু টিউবওয়েলে পানি উঠে গেছে এবং চেক বলতে কিন্তু পানি অলরেডি ডেলিভারি হচ্ছে। তো দর্শক, এখন আমাদের মোটরের যে ফিটিংসগুলো রয়েছে সেগুলো আমরা এখন লাগিয়ে নেব। তো দর্শক, আমরা এখন দুইটা নিপিল দেখতে পাচ্ছেন, আমাদের এখানে কিন্তু টেপ জড়ানো শেষ, অর্থাৎ এখানে একটা নিপিল লাগবে, এখানে একটা নিপিল লাগবে। তো আমি সর্বপ্রথম এখানে নিপিলটা লাগিয়ে দিচ্ছি। তো এরপরে আমাদের এখানে যে 1 হাফ এলবো রয়েছে সেই এলবোটা আমরা এখানে লাগাবো। তো এখানে বলে রাখি, আপনার যদি শুধু এক জায়গায় পানি নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে শুধু 1 হাফ এলবো লাগালেই হবে। কিন্তু দেখা যাচ্ছে যদি আবার 2 থেকে 3 জায়গায় আপনি নিয়ে যেতে চান পানির লাইনটা, সেক্ষেত্রে কিন্তু আপনার বল বাল্ব দিয়ে কিন্তু বা চাবি সিস্টেম করে কিন্তু আপনার 2-3 জায়গায় লাইন করা লাগে। আর ট্যাঙ্কি ফিটিংয়ের সময় কিন্তু এই কাজটা করা লাগে। তো আমরা টাইটটা পরে দিব, তার আগে আমাদের এখানে যে শর্ট পিস পাইপ রয়েছে 1/2 ইঞ্চি, সেটা আমরা এখানে লাগিয়ে নিচ্ছি। তো তার আগে দেখে নিই যে আসলে এটা ভালোভাবে লাগছে কিনা। অনেক সময় কিন্তু এটা লাগতে চায় না, বেশি সমস্যা করে কিন্তু মোটর সেটিংয়ের সময় এইটা এখানে লাগানোর সময়।
এখন আমরা সবগুলো একসাথে টাইট দিয়ে নিচ্ছি। তো দর্শক, এটা আমাদের ফিটিং শেষ। এখন আমরা এই সাইডে যে ফিটিংটা রয়েছে তার জন্য আমরা এখানে একটা নিপিল লাগিয়ে নিচ্ছি। তো নিপিল লাগানো হয়ে গেলে আমরা এখানে এই যে ইউনিয়ন রয়েছে আমাদের মোটরটা যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে খোলা যায় সহজে, সেটার জন্য কিন্তু আমরা এখানে যে ইউনিয়ন ব্যবহার করব। আর অনেকেই কিন্তু আপনার এই ইউনিয়নটা একেবারে টিউবওয়েলের গোড়ায় দিয়ে দেয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাইপ খুলে তারপরে কিন্তু মোটরটা সরানো লাগে। তো আমরা এটা করব না, আমরা সব সময় কিন্তু ইউনিয়নটা আপনার এই মোটরের সাথে দেব, তাহলে কিন্তু শুধু এখান থেকে খুলেই কিন্তু মোটরটা আমরা অন্যত্র নিয়ে যেতে পারি, কিংবা যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু সমাধান করতে পারবো সহজে খুলে। তো এই জন্য অবশ্যই আমরা ইউনিয়নটা এখানে ব্যবহার করব। আর ইউনিয়নের কিন্তু দুইটা পার্ট থাকে, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা নাট সহ আপনার একটা পার্ট থাকে এবং একটা শুধু পার্ট থাকে। তো শুধু পার্টটা এখানে দিলে কিন্তু আপনার এখানে টাইট দেওয়ার সময় কিন্তু একটু সুবিধা পাবেন। তো সেই জন্য আপনারা এটা এই সাইডে দিবেন। তো দর্শক, আমাদের সেটিংটা লাগানো শেষ। এখন আমাদের যে টিউবওয়েলের যে পাইপ সেটা কিন্তু লাগানো বাকি আছে, অর্থাৎ টিউবওয়েল থেকে মোটর পর্যন্ত যে পাইপ সেটা কিন্তু লাগানো বাকি আছে। এবং এই দুইটার মুখে দেখতে পাচ্ছেন কোনো রকম থ্রেড বা পেস নেই। তো এই পেসটা এখন আমরা কাটিয়ে নিব। তো পেসটা কাটানোর জন্য আমাদের যে মেশিন রয়েছে ক্যাসলা মেশিন, তো এই মেশিন দিয়ে আমরা এখন পেসটা কাটিয়ে নিচ্ছি। আর একটা কথা, আপনারা যারা নতুন কাজ করতে চাচ্ছেন বা অনেকেই কাজ শিখতে চান কিংবা কাজ করতে চান তাদের জন্য বলি, এই মেশিনটা কিন্তু দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে অটো এবং একটা হচ্ছে ম্যানুয়াল বা এই ক্যাসলা। তো এটাতে সুবিধা হচ্ছে আপনি ইচ্ছামতো কিন্তু এই ছুরিটা সামনে পিছনে আগে পিছিয়ে করতে পারেন এবং প্যাচটা কিন্তু ইচ্ছামতো ডিপ আনডিপ করতে পারবেন। তো আপনারা যদি এই সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে যে কোন প্যাসলা মেশিনটা বা কোন থ্রেড বা পেস কাটন মেশিনটা ভালো, আপনি কোনটা নেবেন, দাম সহ কিন্তু সেটা দেওয়া আছে। তো আপনি চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো এখন আমরা এটার প্যাচ কাটিয়ে নিচ্ছি। দর্শক, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে প্যাচ হয়ে গেল। এখন আমরা এটাতে লাগিয়ে দেখব যে আসলে ইজি প্যাচ আসলে লাগছে কিনা, সেটা আমরা একটু দেখে নিই। তো দেখতেই পাচ্ছেন আমাদের সেটিংটা কিন্তু ইজি লেগে যাচ্ছে। তো এখন এটার যে অপর প্রান্ত রয়েছে সেই প্রান্তেও আমরা একটু প্যাচটা কাটিয়ে নিচ্ছি। দর্শক, আমাদের পেজ কিন্তু কাটানো শেষ। তো এখন আপনাদেরকে কিছু কথা বলি, আপনার মোটরটা আসলে কত নিছে এবং ফুল ফিটিংস দিয়ে কত টাকা খরচ হয়েছে সেটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে বর্তমানে কিন্তু আপনার মোটরের দামগুলো কিন্তু অত্যাধিক বৃদ্ধি পেয়েছে। তো এই আপনার গাজি 10M মোটরটা এখন এখানে প্রাইস নিছে আপনার 7,000 টাকা। তো এটা কিন্তু স্থানভেদে কিছুটা কম বেশ হতে পারে 2-100। আর আপনার যে ফিটিংসগুলো আমরা এখানে লাগালাম, তো এই ফিটিংসগুলো আপনার পুরো সেট পড়ছে তার বাদে, এবং এই যে আপনার এখানে লতা পাইপ রয়েছে, লতা পাইপ বাদে প্রায় 900 টাকার মতো। তো এখন চলুন আমরা এখানে যে আমাদের পাইপটা রয়েছে সেই পাইপটা আমরা এখন সেটিং দেব, দিয়ে আমরা মোটরটা বসাবো। আর এই মোটর বসানোর ব্যাপারে আপনাদের কিছু কথা বলি। অনেকেই কিন্তু আপনার এই মোটরটা কোথায় বসাবেন এবং কত উচ্চতায় বসাবেন এটা নিয়ে কিন্তু কনফিউশনে থাকেন। তো সেটা হচ্ছে আপনারা মোটরটা সবসময় কিন্তু আপনার টিউবওয়েল থেকে যে পাইপটা বের হয়, অর্থাৎ আপনার যে পাইপটা দেখতে পাচ্ছেন আমরা এখানে বের করার লাইন করেছি, অর্থাৎ এমন সমান্তরে রাখার চেষ্টা করবেন। সর্বোচ্চ হলে 1.5 থেকে 2 ফুট উচ্চতায় রাখবেন, মোটরটা উঁচু করবেন, তার বেশি কিন্তু উঁচু করবেন না। অনেকে দেখা যাচ্ছে যে বাথরুমের ডাউন ছাদের উপরে মোটরটা উঠিয়ে দেন, কিংবা আপনার 2তলা 3তলায় কিন্তু মোটরটা উঠিয়ে দেন। তো সেক্ষেত্রে যেখানে আপনার একটু লেয়ারের সমস্যা হয়, অর্থাৎ খরা অঞ্চল যেগুলো, সেই সব জায়গায় কিন্তু আপনার খরা মৌসুমে কিন্তু পানি উঠবে না। তো সেক্ষেত্রে আপনারা টিউবওয়েলের নিকটবর্তী কিন্তু মোটরটা রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি 12 মাস কিন্তু আসলে মোটরে কিন্তু পানি পাবেন। আর যদি আপনারা বেশি উচ্চতায় দেন, দেখা যাচ্ছে 2তলা 3তলা কিংবা আপনার ডাউন ছাদের উপরে দেন, সেক্ষেত্রে কিন্তু খরা মৌসুমে পানি পাবেন না। তো আমার সাজেশন থাকবে আপনারা অবশ্যই মোটরটা টিউবওয়েল থেকে যত নিকটে রাখতে পারেন সেটাই কিন্তু ভালো হয়, তাহলে কিন্তু 12 মাস পানি পাবেন। তো দর্শক, আমরা পাইপটা লাগানোর আগে অবশ্যই থ্রেড টেপ দিয়ে নেব ভালো করে, যাতে কোনো রকম আপনার হাওয়া না নিতে পারে। তো এরপরে আমাদের যে ইউনিয়নের যে আরেকটা অংশ ছিল সেটা আমরা এই পাইপের সাথে লাগিয়ে নিচ্ছি। এরপরে আরেক যে প্রান্ত রয়েছে সেই প্রান্তে আমরা টেপ লাগিয়ে নিয়ে আমরা টিউবওয়েলের যে সেটিংটা রয়েছে সেই সেটিংয়ের সাথে আমরা পাইপটা লাগিয়ে দেব। তো এই চেক বাল্বের সাইডে আপনারা একটু এই পাইপটা একটু কম টাইট দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে চেক বাল্বে গিয়ে তোরে যে ওয়াশারটা নড়াচড়া করে সেখানে গিয়ে কিন্তু আপনার বেঁধে যেতে পারে, এই জন্য এটা হাত দিয়ে টাইট দিয়ে দিবেন। বেশি টাইট দেওয়ার দরকার নেই, এটা গ্যাস্টন দিয়ে টাইট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সেই জন্য আমরা হাত দিয়েই টাইট দিয়ে দিব। আর এই জায়গায় যে সেটিংটা রয়েছে এই ক্ষেত্রে আমরা গ্যাস্টন ব্যবহার করব এবং এই সাইডে আমরা কিন্তু ধরে তারপরে কিন্তু এটা টাইট দিব।
তো আমাদের সব কিছু কিন্তু কমপ্লিট। এখন শুধু মোটরটা এখানে বসিয়ে দিলেই কিন্তু আমাদের মোটর লাগানো শেষ হয়ে যাবে এবং শুধু কারেন্টের যে লাইন সেটা টানলেই কিন্তু মোটরটা চালু হবে। তো আমরা এখানে মোটর লাগানোর জন্য দেখতেই পাচ্ছেন যে ইট ব্যবহার করছি। তো অবশ্যই মোটর লাগানোর সময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যাতে এই পাইপ এবং মোটরটা যাতে সমান্তরালে থাকে, যাতে পাইপটা উঁচু নিচু না হয়, সেভাবে কিন্তু আপনার মোটরটা লাগাতে হবে এবং যতটুকু উঁচু করার প্রয়োজন ততটুকু উঁচু করবেন। তো দর্শক, এইখানে মোটরটা একবার ফাইনালি লাগানোর আগে আপনার এই জায়গায় কিন্তু টেপ কিংবা আপনার ওয়াশার দেওয়া কিন্তু আবশ্যক, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ এটা। যদি আপনি এখানে টেপ কিংবা কোনো রকম ওয়াশার না ব্যবহার করেন তাহলে কিন্তু আর মোটরে কিন্তু হাওয়া নেবে এবং পানি উঠবে না। তো তার জন্য আমরা টেপ দিয়েই কিন্তু এটার ওয়াশার বানিয়ে দেবো। তো তার জন্য আমরা এখন 4টে আঙুল ব্যবহার করব। তো 4টা আঙুল ঠিক এইভাবে রাখবেন, রাখার পরে আপনার এটা একটু এইভাবে কয়েক পেজ দিয়ে নেবেন এবং দেখবেন যে আপনার যাতে একটু দড়ি পানা হয় আর কি। তো এই আমাদের যথেষ্ট হয়ে গেছে আমরা যে কয় পাক দিলাম। তো এরপরে আপনারা ঠিক এইভাবে কিন্তু এটাকে একটু মুড়িয়ে নেবেন, মুড়িয়ে নিয়ে কিন্তু একটা ওয়াশার বানিয়ে ফেলবেন। তো ওয়াশার বানানো হয়ে গেলে আপনারা এই জায়গায় এইভাবে দিচ্ছে এইভাবে দেখে নেন ভালো করে। তো এই জায়গায় এই গ্যাপটাতে কিন্তু এই ওয়াশারটা এইভাবে বসিয়ে দিয়ে এইভাবে একটু চেপে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা মোটরটা ভালোভাবে বসিয়ে এই নাটটা টাইট দিয়ে দিবেন। দিলে কিন্তু আপনার আর এখান থেকে হাওয়া নিবে না এবং মোটরটাতে কিন্তু পানি উঠবে। তো দর্শক, এখন আমরা মোটরটা এখানে বসিয়ে আমরা নাটটা টাইট দিয়ে দিব, দিলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। এবং টাইট দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যাতে এই সাইডের নাট এবং এই সাইডের নাট কোনো রকমে না লুজ হয় কিংবা না টাইট হয়। যদি হয় তাহলে আবার গ্যাসনের সাইজে কিন্তু আপনারা ধরে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই সাইড কিন্তু লুজ হয়ে যাচ্ছে। তো তার জন্য আমরা 2টা গ্যাসটন ব্যবহার করব এবং এই সাইডে কিন্তু গ্যাসটনের সাহায্যে আবার ধরে নিয়ে কিন্তু ভালোভাবে টাইট দেব, যাতে কোনো রকম লুজ না হয়। তো দর্শক, আমাদের মোটরের সেটিং কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা এতে ইলেকট্রিসিটি বা লাইন দিলে বা কারেন্ট দিলেই কিন্তু আমাদের মোটরটা চালু হবে। তো এখন আমরা এটাতে লাইন দেব। চলুন বাকি কাজটা আপনাদের পরে দেখাচ্ছি। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের যে মোটরের যে লাইন সেটা কিন্তু আমরা ওই ঘরের থেকে টেনে নিয়ে আসছি এবং এখানে মোটর পর্যন্ত নিয়ে চলে আসছি। তো এখন আমরা মোটরের তার সাথে আমাদের লাইনের যে তার রয়েছে সেটা সংযোগ দেব এবং ওই সাইডে যে গাছ দেখতে পাচ্ছেন গাছে আমরা সুইচ ব্যবহার করব। তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম এখানে আমরা যে লাইনটা রয়েছে বা তারটা রয়েছে সেটা কিভাবে সংযোগ করি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রত্যেকটা মোটরে আপনার এমন ধরনের 3টা তার দেখতে পাবেন। এর ভেতরে একটা তারে এরকম হলুদ এবং নীল রং 2টার মিশ্রণে দেখতে পাবেন। তো এই তারটা মূলত হচ্ছে আপনার এটার বডির সাথে সংযোগ দেওয়া থাকে যাতে বডিতে কোনো রকম কারেন্ট না হয়। তো এটা হচ্ছে গ্রাউন্ডিংয়ের লাইন, অর্থাৎ আপনার আর্থিং যে রড রয়েছে বা আপনার যদি বাড়িতে গ্রাউন্ডিং করা থাকে সে লাইনটা দিতে পারেন, আর যদি না দেন তাহলেও কিন্তু সমস্যা নেই। তো আমরা এখানে গ্রাউন্ডিং যেহেতু করা নেই সেজন্য আমরা এখানে এই লাইনটা দিব না। তো এই লাইনটার তার আমরা আসলে কেটে দিচ্ছি এখানে। আর এই যে 2টা তার দেখতে পাচ্ছেন, একটা নীল এবং একটা আপনার একটু মানে কফি কালারের। তো এই কালারের 2টা তার আমরা এখানে ব্যবহার করব। তো এখানে লাইন দেয়া এবং নিউট্রালের কোনো সমস্যা নেই। আপনি লাইন এই তারেও দিতে পারেন, এই তারেও দিতে পারেন, কিংবা নিউট্রাল এই তারেও দিতে পারেন, কিংবা এই তারেও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। তো অনেকে কি করে আপনার তারটা কিন্তু সরাসরি এইভাবে জয়েন্ট দেয়। তো এইভাবে জয়েন্ট দিলে কিন্তু লুজ হয়। তো আমরা কিন্তু তার কখনো এইভাবে জয়েন্ট দেবো না, অর্থাৎ ফ্লেক্সিবল তার এবং আপনার এই কোর তার এইভাবে জয়েন্ট দেওয়া যাবে না। তো আপনারা তার জয়েন্ট দেওয়ার জন্য ঠিক এইভাবে নিয়ে নেবেন। এইভাবে করে আপনারা প্রথমে এখানে একটু জড়িয়ে দিবেন, দেওয়ার পর এইটা দিয়ে টাইট দিবেন, তাইলে কিন্তু আপনার এটা ভালোভাবে টাইট হয়ে যাবে। তো তার জয়েন্ট দেওয়ার পরে টেপটা অবশ্যই ভালোভাবে লাগিয়ে দিবেন যাতে কোনো রকম এখানে আলগা না থাকে আপনার তারটা। আর এখানে এই নাটগুলো আপনি একটু টাইট দিবেন, তাইলে এই তারটার কিন্তু নড়াচড়া করবে না। এই নাটটা একটু লাস্টে আপনারা একটু ভালোভাবে টাইট দিয়ে দেবেন। আর এই তারটা আপনারা সবসময় এইভাবে রাখবেন না, উঁচু করে রাখবেন না, এটা এর নিচ দিয়ে দিবেন। তাইলে আপনার বৃষ্টির পানিও যদি পড়ে তার গড়িয়ে আসে তাইলে কিন্তু এই নিচ দিয়ে পড়বে। আর যদি এইভাবে তারটা দেন তাইলে কিন্তু আপনার বৃষ্টির পানিটা এই তার দিয়ে কিন্তু মোটরের ভিতরে যাবে। সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন আপনারা তারটা কিন্তু মোটরের নিচ দিয়ে দেওয়ার জন্য দিয়ে কিন্তু আপনারা এইভাবে উঠাবেন। এইভাবে উঠালে কিন্তু আপনার পানিটা গড়িয়ে দেখা যাচ্ছে এখানে পড়বে, তাইলে কিন্তু আর মোটরের ভিতরে পানি যাবে না। তো এখন আমাদের মোটরের সাথে তারটা কানেকশন শেষ। এখন ওই সাইডে যে সুইচের কানেকশন রয়েছে সেটা আমরা এখন আপনাদেরকে দেখাবো কীভাবে কানেকশন করবেন। তো দর্শক, আমাদের যে ট্যাম্বুলার সুইচ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এই ট্যাম্বুলার সুইচটা আপনাদের এখন লাগিয়ে দেখাবো। তো এটার কিন্তু 2টা পয়েন্ট দেখতে পাচ্ছেন। এটাতে
আপনার লাইন ইন হবে এবং এটাতে আউট হবে, কিংবা আপনি এটাতে ইন করতে পারেন, এটাতে আউট করতে পারেন, তো সেটাতে কোনো সমস্যা নেই। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু লাল তার, অর্থাৎ একটা হচ্ছে সোর্স এবং একটা হচ্ছে লোডের। আর যে নিউট্রালের যে লাইনটা কালো তারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো রকম সুইচে কানেকশন হবে না, এটা সরাসরি কিন্তু একেবারে আমরা যেখান থেকে মেন লাইন নিয়ে আসবেন সেখান থেকে নিয়ে এসে কিন্তু মোটরের সাথে সংযোগ করবেন। এটা কখনোই কিন্তু সুইচের সাথে সংযোগ হবে না, এটা সরাসরি কিন্তু একেবারে ওই যে ঘর থেকে আমরা লাইনটা নিয়ে এসেছি ওই লাইনের সাথে কিন্তু একেবারে সরাসরি মোটরের সাথে সংযোগ। এটা সুইচের ভিতরে কোনো রকম আসবে না, শুধু যে লাল তার যেটা সেটাই কিন্তু আমরা লাইন দিব, এবং যেটা হচ্ছে কালো তার সেটাই কিন্তু নিউট্রাল দেওয়া। তো লাইনটার তারই আমরা এখানে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওই সাইড থেকে এসেছে, অর্থাৎ ঘরের থেকে এসেছে। এটা হচ্ছে সোর্স লাইন এবং এটা কিন্তু হচ্ছে লোড লাইন, অর্থাৎ এটা হচ্ছে মোটরের তার, মোটরের থেকে সংযোগ, এবং এটা হচ্ছে ঘরের সাথে সংযোগ। তো এখন আমরা সুইচের যে কোনো পোর্টে কিন্তু দুইটা তার দিলেই কিন্তু আমাদের সুইচটা কানেকশন হয়ে যাবে। আরেকটা জিনিস আপনারা একটু লক্ষ্য করেন, আমাদের মোটরটা সুইচ অন হবে কিন্তু নিচের দিকে দিলে, সেইভাবে কিন্তু আপনার এটা লাগিয়ে নিতে হবে। অর্থাৎ এখানে যে পাতিটা দেখতে পাচ্ছেন এই পাতিটা কিন্তু নিচের দিকে দিলে কিন্তু এই আপনার নাটের সাথে কিন্তু সংযোগ হচ্ছে, দেখেন। আর উপরে তুলে দিলে দেখেন এই যে ছেড়ে দিয়েছে, আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গায় পাতিটা, এবং নিচের দিকে দিলে কিন্তু আমার এটা সংযোগ হবে। তো সেইভাবে কিন্তু আমাদের এখানে তারটা লাগাতে হবে বা বোর্ডের সাথে সংযোগ করতে হবে, যাতে এই সাইডটা ঠিক থাকে, অর্থাৎ নিচের দিকে দিলে যাতে মোটরটা অন হয় সেইভাবে কিন্তু সংযোগ করা লাগবে। অবশ্যই কিন্তু আপনারা ভালোভাবে কিন্তু প্রত্যেকটা নাট টাইট দিবেন, যাতে লুজ থাকলে কিন্তু আপনার ওই জায়গায় গরম হয়ে কিন্তু সুইচটা পুড়ে যাবে। তো অবশ্যই ভালোভাবে কিন্তু আপনারা নাটগুলো টাইট করবেন। আর এই যে উপরের নাটগুলো অনেক সময় লুজ থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন, এই নাট দুইটা কিন্তু একটু টাইট দিয়ে দিবেন। এই যে নাট দুইটা, এই দুই সাইডের দুইটা নাট, এই নাট দুইটা একটু টাইট দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, ঠিক আছে, তাইলে আর নড়বে না। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সুইচ লাগানো কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা আসলে ঘরে যাব এবং এটার যে মেন লাইন সংযোগ সেটা আমরা মেন লাইনের সাথে সংযোগ দিয়ে দেব। তো দর্শক এখানে দেখতেই পাচ্ছেন যে একটা বোর্ড রয়েছে, তো এই বোর্ডে আমরা এটা লাইনটা সংযোগ দিব। তো তার আগে আপনাদেরকে বলি, আপনারা যখন বোর্ডে লাইন সংযোগ দিবেন আগে দেখে নেবেন যে এই বোর্ডে আবার তারটা ভালো আছে কিনা। তো এই জায়গায় কিন্তু তারটা যথেষ্ট ভালো তার, তো সেই ক্ষেত্রে আমরা এই মোটর লাইনটা এখানে সংযোগ করতে পারি। আর যদি তারটা ভালো না থাকে তাইলে কিন্তু আপনারা মেন যে লাইন বা মেন সুইচ রয়েছে সেখানে সংযোগ দেওয়ার চেষ্টা করবেন, বা ডিপি বক্স থাকলে সেখানে সংযোগ দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে তারটা ভালো আছে, সেই জন্য আমরা এখানেই সংযোগ দিয়ে দেবো। তো দর্শক এখানে লাইন লাগানোর আগে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আসলে কোন জায়গায় আপনার লাইনটা আছে, অর্থাৎ কোন তারে লাইন আছে সেই তারটা আপনারা লাল তারে দিবেন। অবশ্যই কিন্তু লাল তারে আপনারা লাইনটা ব্যবহার করবেন, কারণ সুইচটা কিন্তু আমরা ওখানে লাল তারে লাগিয়েছি। যদি কালো তারে আবার আমরা এই লাইনটা দিয়ে দিই তো তাহলে কিন্তু সরাসরি মোটরে সবসময় লাইন থাকবে, এবং সুইচের মাধ্যমে কিন্তু আপনার এই কালো তারে যে আর্থিংয়ের লাইন দেবো সেই আর্থিংটা কিন্তু অন অফ হবে। তো অবশ্যই আপনারা লাল তারটা, এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন আমাদের এই পোর্টে কিন্তু লাইন রয়েছে, টেস্টার মারলে আপনারা আবার একটু দেখাই। তো এখানে টেস্টার ধরলে দেখতেই পাচ্ছেন টেস্টারটা জ্বলছে, অর্থাৎ এই তারে এই যে এই পোর্টে কিন্তু আমাদের লাইনটা রয়েছে। তো এই লাল তারটা আমরা এই লাইনে দেবো, এবং এই সাইডে টেস্টার মারলে দেখবেন যে আপনার সে কোনো লাইন, টেস্টারে কিন্তু কোনো লাইন শো করছে না, অর্থাৎ টেস্টারটা জ্বলছে না। তো এটা কিন্তু নিউট্রালের লাইন, তো কালো তারটা আমরা নিউট্রালে দেবো এবং লাল তারটা কিন্তু এই লাইনে দেবো, দিলে কিন্তু আমাদের লাইন শেষ। আরেকটা কথা হচ্ছে, আপনারা যখন এই বোর্ড খুলে কাজ করবেন অবশ্যই আপনারা লাইনটা চেক করে নেওয়ার পরে অবশ্যই কিন্তু মেন সুইচটা অফ করে নেবেন, যাতে এটাতে কোনো লাইন না থাকে। যদি লাইন থাকে তাইলে কিন্তু আপনার কাজ করার জন্য একটু রিস্কের ব্যাপার, কারণ অনেক সময় ইলেকট্রিক শক খেয়ে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এই জন্য অবশ্যই লাইনটা অফ করে নেবেন, এটা কিন্তু খুবই সতর্ক হয়েই কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে এটাতে আমাদের যে পোর্টে আপনার টেস্টারটা শো করছে, টেস্টারটা জ্বলছে, সেই জায়গায় কিন্তু আমরা লাল তারটা কানেকশন দিয়েছি, এবং যে সাইডে আপনার নিউট্রালের লাইন বা যেটাতে টেস্টার জ্বলছে না সেটাতে কিন্তু আমরা কালো তার সংযোগ দিয়ে, অর্থাৎ নিউট্রালের সাথে নিউট্রাল, অর্থাৎ কালো তারের সাথে কালো তার, এবং এখানে কিন্তু লাল তার দিয়ে আসলে লাইনটা নিয়ে আসা না, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে লাল তারটা দিয়েছি এবং লাইনটা কিন্তু চেক করে নিয়েছি। তো এইভাবে কিন্তু কানেকশন করবেন, তাহলে কিন্তু আপনার মোটরটা ভালোভাবে চলবে। আর যেটা বললাম যে অবশ্যই আপনারা এই তারটা চেক করে নেবেন লাইন কানেকশন দেওয়ার আগে, যে তারটা আসলে 3/6 তার বা ভালো তার আছে কিনা। বা দর্শক আমাদের মোটরের সুইচ দেওয়ার আগে, অর্থাৎ মোটরের লাইন দেওয়ার আগে আমাদের মোটরের ভিতরে পানি, আসলে তো যেহেতু নতুন লাগালে কিন্তু পানি থাকে না, সেই জন্য আমরা কল ছিটে কিন্তু পানিটা আগে ফুল করে নেব, তারপরে কিন্তু আপনার মোটরটার লাইন দিব। তো তার আগে আপনি দেখতে পাচ্ছেন যে টিউবওয়েলে কিন্তু মোটর লাগানোর পরে আপনার পানি থাকতে চায় না। তো এটার কারণ হচ্ছে আপনার অনেকগুলো সেটিং লাগানো থাকে, যার কারণে এই সমস্যাটা হতে পারে।
তো 2-1 দিন পরে কিন্তু এটা অটোমেটিক ঠিক হয়ে যায়। তো আপনারা এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। তো এখন আমরা টিউবওয়েলটা একটু ভালোভাবে চিপে, ওখানে যে নাট আছে মোটরের গোড়ায়, সেই নাটটা খুলেও কিন্তু পানি দিয়েও কিন্তু আপনারা মোটরের ভেতরে যে পাম্পটা রয়েছে মোটরে, সেটাতে কিন্তু পূর্ণ করে দিতে পারেন পানি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন আমাদের কল টিপলে কিন্তু মোটরের যে ডেলিভারি পাইপ রয়েছে 1/2 ইঞ্চি, এটাতে কিন্তু পানি বের হচ্ছে। তো এমন অবস্থায় কিন্তু আমাদের যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু অবশ্যই আপনারা চিপতে থাকবেন কিংবা পানি দিবেন। দেওয়ার পরে এইভাবে পানি বের হওয়ার পরে কিন্তু সুইচ দিবেন। তো এখন আমরা এটাতে সুইচের লাইনটা দেবো এবং দেখবো যে মোটরটা চালু হচ্ছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমাদের মোটরে কিন্তু পানি উঠে গেছে, দেখেন।